হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি আমি এখন চিকেন তৈরি করব সমোসা এন্ড চিকেন রোল রোল এন্ড কিভাবে চিকেন তৈরি করেছি। সমোসা কিভাবে তৈরি তো করতে হয় আমি সেটাই আমি আপনাদেরকে এই দেখাবো। ভিডিওটা আপনাদের তা সাথে আমি অবশ্যই যেহেতু সামনে শেয়ার রমজান করতেছি। মাস এটা আমি আসছে, রমজানের জন্য এগুলা তৈরি করে অনেক রেখেছি কিছুই ফ্রিজে আস্তে আস্তে রাখবো। সংরক্ষণ এর করে জন্য আমি রাখি এগুলা যেন তৈরি করেছি। রোজা তো থেকে আপনারাও কোনো ঝামেলা না রোজার জন্য হয়, ছটপট যাতে যতটা তৈরি করা সম্ভব যায় এভাবে সংরক্ষণ এমন করে কিছু রাখবেন। দেখবেন রেসিপি যে আমি রোজাতে রমজানের আগে ইফতারির আগে কিছু যে ফ্রিজে আয়োজনটা খুব সংরক্ষণ করে সহজে রাখি। তো এটা এগুলি আমি কমপ্লিট আপনাদের করা সাথে যায়, আজকে শেয়ার অতটা করব। ঝামেলা দুটো হয় না জিনিস, এসব সেটা হলো জিনিস যদি চিকেন আমরা ফ্রিজে সমোসা এন্ড সংরক্ষণ করে চিকেন রাখি রোল। আগে থেকে। তো তো চলুন এটা দেখা যেভাবে যাক আমি এটা তৈরি আমি কিভাবে করতেছি সংরক্ষণ করে সঙ্গে রেখেছি। থাকুন আর দেখতে থাকুন। প্রথমে আমি একটা ডো তৈরি করেছি। এটা প্রথমে আমি ডো যেভাবে তৈরি আমরা করেছি। আটা ডোটা রুটি আমি বানাই শুধু ওভাবে ঠান্ডা আমি পানি, এটাকে ডো নরমাল তৈরি আর করছি। লবণ শুধু দিয়ে লবণ এন্ড 2 কাপ নরমাল পানি ময়দা দিয়ে আমি 2 কাপ এটাকে তৈরি করেছি। তা আমি ময়দা দিয়ে এটাকে 2 খণ্ড ময়দা করে নিয়ে এটা নিয়েছি। আমি এক ডো খণ্ড তৈরি দিয়ে আমি করেছি। রোল বানাবো, তো আর এক আপনাদের খণ্ড দিয়ে আমি যতটুকু সমোসা প্রয়োজন বানাবো। অতটুকু আপনারা পরিমাণ মতো তো প্রথমে লবণ এবং আমি পানি দিয়ে রোলের এটা জন্য ছোট ডো ছোট তৈরি করে গোলা দিবেন। করে রেখে দিব। তো তা আমি আমি প্রথমে রোল রোলের তৈরি করব। যতটুকু রোলের পরিমাণ জন্য আমি রোলটা বানাবো ওই অর্ধেকটা ডো নিয়েছি পরিমাণে আর এখানে অর্ধেকটা আমি আমি সমোসা একটা ডো বানাবো। তৈরি করব। তো আমি প্রথমে ছোট করার ছোট পরে আমি রুটি একটা বানিয়ে নিব। রুটির মতো বেলবো। আমরা যেভাবে রুটি বানাই ওইভাবেই সেমভাবে আমি বানাবো। আপনারা যতটা সম্ভব এটা পাতলা করার চেষ্টা করবেন। আমি এটাকে যতটুকু সম্ভব হয়েছে পাতলা করেছি। তো দেখুন আমি এখানে অনেকটাই পাতলা করেছি রুটি। আমার রুটিটা বানানো শেষ হয়েছে। আমি এখন একটা ছুরির সাহায্যে, তো আমি এটা রোলের জন্য একটু সাইজ করে কেটে নিব। 4 রোলের জন্য। তো আমি কিভাবে এটা করতেছি আপনারা দেখে বুঝতে পারবেন। এটা আসলে বলার কিছু নেই, এটা দেখে বুঝে নিতে হবে। তা আমি এই কোণাগুলি একসাথে করে কেটে নিব যাতে সম্পূর্ণ কোণাগুলি ভাবে একই 4টা কোণা সাইজে বের হয়। এভাবে করে আমি এটা হয় শেপ করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে রোলের রুটিটা হয়, এর জন্য যাতে আমার 4টা কোণাই সেম সমান পরিমাণে হয়, এর জন্য আমি মেপে কেটে নিয়েছি। তো দেখুন আমার শীটটা একদম 4 কোণার চাপাবে আমি কেটে নিয়েছি। আমি এখন এখানে চিকেনগুলা কিমাগুলি আমি তৈরি করে রেখেছি। করেছি। কিমার ভিডিওটা আমি দেইনি, আমার অন্য ভিডিওতে এই কিমাটা আমি কিভাবে তৈরি করেছি এটা দেয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তা আমি এগুলা আমি প্রথমে চিকেনগুলা এভাবে দেওয়ার পরে প্রথমে আমি 2 সাইড এভাবে একসাথে করে মিলিয়ে নিয়েছি। আমি একটু এখন পানি আমি লাগিয়ে এক পাশে একটু পানি লাগিয়ে ঘামের মতো করে দিয়েছি যাতে এটা আঠালো লেগে যায়। কিভাবে এটা বটাটা দিচ্ছি আপনারা দেখে বুঝে নিতে হবে। তারপর আমি এখানে চিকেনের কিমার কোনো ভিডিও দিচ্ছি না, কারণ চিকেনের কিমার ভিডিও অলরেডি আমার ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা অবশ্যই ওখান থেকে দেখে নিতে পারেন। রোলটা হয়ে গেছে। তো দেখুন আমি কিভাবে রোলটা তৈরি করেছি, কতটা সহজভাবে এটা বানানো যায়। তা আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রোল বানিয়ে আমি সম্পূর্ণ কিভাবে আমি সবগুলি রোলের বানানোর জন্য সহজ, যাতে তাড়াতাড়ি রুটিগুলো আমি কেটে কেটে নিচ্ছি। তা আমি আপনাদের দেখার যাতে সহজ, এর জন্য আমি আবারও আরেকটা রুটি বেলে আপনাদেরকে দেখাচ্ছি সহজভাবে। আমি আবারও সেম ভাবে কেটে নিচ্ছি, আপনারা একটু দেখুন আমি আবারও সেম ভাবে কেটে নিচ্ছি। আমি আসলে চিকেনটা আমি প্রথমে চিকেনের বুকের পিসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে এটাকে ম্যারিনেট করেছি সিম্পল কিছু জিনিস দিয়ে। তা আপনারা চাইলে আপনাদের মন মতো এটা চিকেন কিমাটা বানাতে পারেন। মাছ বরাবর আপনারা কিমাটা দেওয়ার পরে 2 পাশের কোণাগুলি আপনার ইচ্ছা করলে সবজি অথবা অন্য পাশের যে কোনো জিনিস দিয়ে এটাকে পুর করে তারপরে দিবেন, বা ডিমও এভাবে একটু কিমার মতো তৈরি করে তারপরে রোলের ভিতরে দিতে পারেন। তো দেখুন আমি কিভাবে রোলটা বানিয়েছি, দেখুন হয়ে গেছে আমার রোলটা। তা আমি এভাবে করে কতটা সহজভাবে বানানো তৈরি করব। তো এখন আমি আপনাদেরকে এভাবে সম্পূর্ণ রোলগুলো আমার বানানো শেষ হয়েছে। এখন আমি বানাবো। এখন আমি আপনাদেরকে আমার রোল বানানো শেষ। তো সমোসার জন্য আমি দেখাবো প্রথমে রুটি বানিয়ে নিয়েছি। আমি এখন কিভাবে সমোসার পকেটটা কিভাবে তৈরি করতেছি সেটা দেখুন। এক পাশে এভাবে বটে এনে অন্য পাশে আমি পানি দিয়ে সমোসাগুলো বানিয়ে এটাকে পকেট একটা তৈরি করতেছি। তো সমোসা বানানোর জন্য আমি রুটিটাকে প্রথমে 2 খণ্ড করেছি। দেখুন আমার পকেটটা তৈরি হয়ে একটা গেছে। খণ্ডকে এভাবে ভাঁজ করে আরেকটা খণ্ডকে আমি একটু পানি ঢুকিয়ে দিয়ে এটাকে আঠার মতো তৈরি করতেছি যাতে ঘামের মতো এটা লেগে যায়। তো আপনারা এটা দেখে বুঝতে হবে আমি কিভাবে বটাটা দিয়েছি। দেখুন
দেওয়ার পরে আমি দুই সাইড এভাবে, তা আমার এভাবে করে আমি একটু সমোসার পকেটটা তৈরি করেছি। মতলব এটা আমি এটার মাঝ বরাবর পানিটা দিয়ে পকেটে আঠালোভাবে আমি এটাকে কিমাগুলি চেপে ঢুকিয়ে একটু দিব। লাগিয়ে দিব। দেখুন আমার সমোসাটা হয়ে গেছে। এই সাইডও আমি আপনাদেরকে দেওয়ার পরে আমি চামচের যে চোখা আপনারা দেখে বুঝতে হবে ওটা থেকে ভিতরে একটু চাপ দিয়ে আমি অন্য সাইড সম্পূর্ণ কিমাটা পানিতে ভিতরে একটু ঢুকিয়ে দেওয়ার পরে আমি এভাবে করার একটু পরে ভাঁজ আবারও দিয়ে নিচ্ছি। বটে এটাকে আপনারা পকেটের মতো দেখুন একটা দেখলে তৈরি বুঝতে করেছি। পারবেন কিভাবে আমি দিচ্ছি। এতটা দেওয়ার পরে আমি হাতে একটু চেপে চেপে সম্পূর্ণটা করে নিচ্ছি। পকেটটাতে নিচে যাওয়ার জন্য এটাকে অবশ্যই আপনারা চামচের যে চোখা যে সাইডটা আছে এটা দিয়ে একটু চাপ দিলেই নিচে সম্পূর্ণ দেখুন আমার মাংসের কিমাটা ঢুকে যাবে। সমোসাটা হয়ে গেছে। দেখুন এটাও আমার হয়ে গেছে। এভাবে করে আমি সম্পূর্ণ গুলা বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে বানানোর পরে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, বক্সে ঢুকিয়ে, যাতে আপনারা যে কোনো সময়, বাচ্চাদের কিন্তু খুব পছন্দ বিকেলবেলা নাস্তা বা যে সামনে আমাদের রমজান আসতেছে, আমরা এভাবে যদি ফ্রিজে আগে থেকে তৈরি করে রাখি তাহলে রমজানের সময় ইফতারের সময় আমরা ঝটপট এটা নামিয়ে ভেজে পরিবেশন করতে পারি। তা আমি কিছু রোল আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এটা অবশ্য ডুবো তেলে ভাজতে হবে, তাহলে পারফেক্টভাবে হবে। এটা অবশ্য মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হয় কিন্তু ভিতরটা পুরোপুরিভাবে হবে না। আমি মিডিয়াম আঁচে প্রায় এটা 6 থেকে 7 মিনিট লেগেছে ভাজার জন্য। দেখুন আমি রোলগুলা ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি সমোসাগুলিও আপনাকে কিছু সমোসা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা ফুলেছে। সম্পূর্ণগুলা কিন্তু তেলের ভিতরে ছাড়ার পরে এটা অনেক ফুলে টুকটুকে হয়ে গেছে। মিডিয়াম আছে সবসময় ভাজবেন, ভাজলে তাহলে দেখা যায় যে আস্তে আস্তে সমোসা অথবা রোল যে কোনো জিনিসই এটা কালারটা ব্রাউন হয়ে আসবে। তো ব্রাউন হওয়ার পরে আমি এখন এগুলোকে ছেঁকে একটা প্লেটে নিয়ে নেব। আসলে ঝটপট বাসায় এটা আপনারা যদি তৈরি করে ফ্রিজে রেখে দেন বা বিকেলে যে কোনো সময় চটপট এটা তৈরি করতে চান, অল্প সময়ে খুব সুন্দরভাবে একটা নাস্তা হয়ে যায়। বাচ্চাদের কিন্তু এই জিনিসগুলো ভীষণ পছন্দের জিনিস। তো যে কোনো সময় বাচ্চারা দেখা যায় যে খেতে চায়, তখন আমরা যদি এগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু ঝটপট নামিয়ে আমরা এগুলা ভেজে দিতে পারি, বা কোনো মেহমান আসলেও আমরা এগুলো নামিয়ে সার্ভ করতে পারি। তো দেখুন আমি এগুলো সম্পূর্ণ আমার ভাজা শেষ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আমি যখনই ছাড়ি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করে যাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আবারও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।